আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ দীর্ঘদিন পর ভিডিও তৈরি করা এবং লাইভে আসা। আপনার দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততা এবং বিভিন্ন সমস্যার কারণে আপনার ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন সময় আলোচনা ছাড়া হয়নি এবং অনেকে প্রশ্ন করেছেন যে ভাই অথবা হুজুর, দীর্ঘদিন যাবৎ আপনার আলোচনা আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি না অথবা ফেসবুকেও দেখতে পাচ্ছি না, কারণ কি? তো সেটা হলো বিভিন্ন ব্যস্ততা এবং আমার মোবাইল সেটটা সমস্যা দেখা দিয়েছিল। তো আজকে একটা নতুন মোবাইল সেট নিলাম, আলহামদুলিল্লাহ। তো যারা আমার নিয়মিত শ্রোতা এবং দর্শক, তাদের প্রত্যেকের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল যে আপনারা দীর্ঘদিন আমার ভিডিও পাননি, এই জন্য আমি দুঃখিত। তো এখন থেকে নিয়মিত আপনারা আপডেট, বিভিন্ন বিষয়ে, ধর্মীয় মাসআলা মাসাইল এবং বিভিন্ন সাম্প্রতিক বিষয়ে, ধর্মীয় বিষয়ে আপনারা আলোচনা শুনতে পাবেন। আর বিশেষ করে আজকে প্রথম আলোচনা করা মোবাইল দিয়ে, সেটা হলো পূর্বাদে রয়েছে কুল্লু জাদিদিন লাজিজিন, প্রত্যেক নতুনই একটা আলাদা স্বাদ। তারই আপনার ধারাবাহিকতায় আজকে আলোচনাটি করা। এজন্য আপনাদের প্রত্যেকের জন্য রইল প্রাণঢালা ভালোবাসা, প্রাণঢালা অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দিনই খেদমত, চেষ্টা, সাধনা, সেটা অফলাইনে, অনলাইনে, যে যেরকম আমরা ধর্মের কাজ করতেছি, যে না, এটা আমাদের প্রত্যেকের জন্য একটা পরকাল নাজাতের উসিলা হয়। দেখা যায় কে কোন উসিলায় আল্লাহর কাছে মাপ পাবে এটা আমরা জানি না। হাদিসে পাকের মধ্যে লেখা আছে, মানুষ ছোট ছোট উসিলায় কেয়ামতের ময়দানে মাপ পেয়ে যাবে। তো আমি যখনই ধর্মীয় কোনো বিষয়ে মাসআলা মাসাইল আলোচনা করি অথবা ওয়াজ নসিহত করি, আমার একটা উদ্দেশ্য থাকে, যদি একটা লোকও এই আলোচনার মাধ্যমে তার জীবনের পরিবর্তন করতে পারে, তাইলে আমার এলমি শিক্ষার যেই প্রচারণা সার্থক এবং আশা করি ফলপ্রসূ হবে। আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, আপনাদের প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। সকলের সুস্থতা এবং ভালো থাকা কামনা করি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং নিয়মিত যেন আমরা সুস্থ সবল থেকে নিয়মিত আপডেট দিতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই এবং আপনারা দোয়া করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ছোট ছোট আমলগুলো কবুল ও মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।